এই সেই ফোনটি, যে ফোনটি আগের একটি পার্টে দেখাইছিলাম যে একজন ছেলে তার আম্মুর ফোনটিকে হাতে নিয়ে অনেক খুবই খারাপ ভাবে আছাড় মেরে ভেঙে ফেলছে নতুন ফোনটিকে। সো আমরা এই ফোনটাকে বলছিলাম যে আমাদের কাছে তার আম্মু আসলো এবং ডিসপ্লেটি চেঞ্জ করার জন্য। সো তারপর আমরা দেখেছিলাম যে ফোনটি খুবই বাঁকা হয়ে গেছে। আমরা ওই ফোনের ভিডিওতে দেখেছিলাম যে আমরা সোজা করছি প্লাস, এবং আমরা ফোনটিকে পুরো খুলে পরিষ্কার মশা করে রেখে দিছি। সো এই পার্টটা আপনাদের দেখাবো কিভাবে আমরা ডিসপ্লেটি পরিবর্তন করছি, এবং আমরা চেষ্টা করছি মার্কেটের মোটামুটি ভালো কোয়ালিটির ডিসপ্লে দেওয়ার। কারণটা এটার অরিজিনাল ডিসপ্লে মোটামুটি ফোনের হাফ দামই পরে সবসময় অরিজিনাল ডিসপ্লে। সো আমরা অরিজিনাল ডিসপ্লেটি কাস্টমারকে সাজেশন দেই সবসময়, কিন্তু কাস্টমার যদি বাজেট না থাকে তো চেষ্টা করি আমরা মার্কেটের মোটামুটি ভালো কোয়ালিটি একটি ডিসপ্লে কাস্টমারকে প্রোভাইড করার জন্য। সো যাই হোক, তারপরে আমরা সুন্দর করে ডিসপ্লেটি ফিট করে লাগিয়ে দিছি। সো কাস্টমার বলে হ্যাঁ মোটামুটি ভালো হয়েছে, সো যা আছে তা